আজকে আমাদের ট্যুর ডুডুমা ওয়াটারফলস। আজকের ট্যুরটা একটু লেন্দি, যদিও আরকু থেকে আমাদের বাইকে নিয়ার অ্যাবাউট 80 কিলোমিটার্স। ডুডুমার নাম তো অনেক শুনেছি, বাট আজকে আমাদের ডুডুমা ডাকলো। সেই ছোটোবেলায় আমরা পড়েছি ডুডুমার ডাক। তখন মনের মধ্যে একটা দেখার অনেক ইচ্ছা জাগতো। আজকে যাই হোক, আজকে মোটামুটি বহু বছর পর, মানে সেই গল্প পড়ার বহু বছর পর আসার সৌভাগ্য হলো। এখন ডুডুমা ওয়াটারফলের গর্জন শোনা যাচ্ছে, দেখার জন্য মন খুব আনচান করছে। বাবু তো, আমার এক বাবু ধৈর্যহারা হয়ে আগেই আমাকে না নিয়েই চলে গেলেন। ঠিক আছে, এসে যখন পড়েছি দেখতে পাবোই। দেখা যাক ডুডুমা ওয়াটারফল। এটা একটা ভিউ পয়েন্ট, বেশি রিস্ক না নেওয়াই ভালো। আনন্দ যেন নিরানন্দর কারণ না হয়, সেদিকে অবশ্যই নজর রাখব। ঠিক একইভাবে অন্যদেরও রাখা উচিত বলে মনে করি। উফ, ওয়াও, পুরো ফাটাফাটি এক কথায়, ফুটি ফাটা না, ফাটাফাটি। এখানে জলপ্রপাতে যে গর্জনের কথা ভাবলাম, হ্যাঁ, এই গর্জনের ব্যাপারটা একটুখানি কম। আমাদের ক্লাস 3 পড়া আমাদের সামনে, আজকে সার্থক হলো 3 নাকি? কতগুলো ওয়াটারফল নিচে আছে। এখানে একটা আছে কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া।